সে কি একই স্বপ্ন হেরিলাম আমি, কে যেন স্বপ্নে বলে গেল ওই সুশীলা নিশ্চিন্তে ঘুমিয়ে রয়েছে স্বর্ণ পালঙ্কের অপর নিশির শেষে প্রভাতের পূর্বে ছুটে যাবে দিকে সরোবরে, সেখানে গেলে আমি পুত্রবতী হব। সারা জীবনের মতোই বন্ধা নারী আমার ঘুচে যাবে, আমি মা ডাক শুনতে পাবো, সন্তানের সন্ততির মুখবাণী দর্শন করতে পাবো। সারা জীবনের এই স্বপ্ন আমার হয়তো পূর্ণ হতে চলেছে ঠাকুর, আর বিলম্ব করব না, নিশিপ্রভাত হতে চলেছে। আমার দাসীকে সঙ্গে নিয়ে ছুটে যাব আমি দিকে সরোবরে। কোথায় দাসী? ও দাসী, আসিমা। প্রেম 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 কি জিনিস, প্রেমে পড়ে কত ছেলে হয়েছে ফিনিশ। প্রেম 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 কি জিনিস, কত ছেলে হয়েছে ফিনিশ। আশীর্বাদ করি মা, চিরসুখী হও। এত ভোরবেলা কেন ডাকলে মা? ও এই সকালে কেন ডেকেছি তোমায় জানো? কেন মা? শোনো মা, আমার মনের বাসনা আমি যাব সেদিকে সরোবরে। দিঘি সরোবরে এত ভোরে? হ্যাঁ মা, বড়দের মুখে শুনেছি সেই দিঘি সরোবরের জল ভালো না। কেন? সেই জলে কুমির থাকে, শিশু থাকে। না দাসী, তেমনই কথা নয়। কিন্তু মা, আমি একটা কথা বুঝতে পারলাম না, এই রাজগিরিয়ে এত সুন্দর সুন্দর জল থাকতে তুমি নোংরা জলে কি করতে স্নান করতে যাবে? ওটা নোংরা জল নয় মা, সে কালো কুচকুচে জলে স্নান করবে। এটা ভালো জল। ভালো জল? নদীর জলে দেখতে কালো, স্নান করতে অতি লাগে ভালো। তাই যাও, তোমার কলস নিয়ে এসো, বিলম্ব করো না, তাড়াতাড়ি যাও। নিয়ে এসো মা। আসি মা। হ্যাঁ, এই চলে আসে। নিয়ে এসেছো? দাও। হ্যাঁ মা। আচ্ছা বলছিলাম, এত দূরের পথ আমরা শুধু মুখে কি করে যাই? এত দূরের পথ শুধু মুখে কি করে যায় মা? এই যে 5 টাকা করে পাপড় দিচ্ছে, পাপড় গুলো নিলাম, খেতে খেতে চলে যাবো। তা নয় মা, তোমার কোকিল কণ্ঠে একটি গান বলো, গানের সুরে চলে যাব। আমি গাইবো? গাও মা। বেশ মা। হাই রে পি তলের কলস, তোরে লয়ে জলা নিতে যা। হাই রে পি তলের কলস, তোরে লয়ে জলা নিতে যা।
স্বপ্ন স্বপ্ন দেখে ফেললাম আমি দুনয়নের স্বপ্ন। নিশি যেন প্রভাত হয়ে এলো। এই নিশি প্রভাত কালে যদি ছুটে যায় সে সরোবরে একে সুন্দরী নারী দেবে নাকি বেমালিঙ্গ। তাই তো আমার গর্ভধারিণী মা বলেছিল এই নিশি রাতের স্বপ্ন নাকি সত্য হয়। এই স্বপ্ন যদি সত্য হয়ে থাকে ছুটে যাবো সে সরোবরের তীরে। কিন্তু প্রভাত বেলায় একা গেলে তো হবে না, রয়েছে আমার বন্ধু। আমি বন্ধুকে নিয়ে যাবো সেই সরোবরের তীরে। কোথায় বন্ধু? আরে ও বন্ধু, বন্ধু এসো তাড়াতাড়ি এসো। আর ও বন্ধু তুমি শুনতে কি পাও? ও বন্ধু তুমি শুনতে কি পাও? এই গান আমার কি হলো বন্ধু? কি গান গাইছো তুমি? ও বন্ধু তুমি শুনতে কি পাও? তুমি ডাকলা না আমাকে? হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বলে তুই শুনতে পাচ্ছিস না, তোমার পিছনে আমি আছি। আমি শুনতে পাচ্ছি না, আমি শুনতে পাচ্ছি কি পাচ্ছি? তাই কেন ডেকেছি তুমি জানো? হ্যাঁ জানি। বলো বলো বলো। চলো গরু চুরি করে বাংলাদেশ ঠেলবো। আমরা চোর? চোর না, তুমি কি করে বলছো? আমি কেন ডেকে তুমি জানো? তুমি যদি না বলো তো কি করে জানবো? তুমি যে বলছো আমি জানি। তুমি যে বললা আমি জানি। ও তুমি জানো না? আর আমি কেন ডেকেছি জানো? আজ না আমি স্বপ্ন দেখেছি। স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখলা? কি স্বপ্ন দেখেছি জানো বন্ধু? নিশি যেন প্রভাত হয়ে এলো, ছুটে যাই যদি সরোবরে, তাহলে সুন্দরী নারী দেবে নাকি প্রেমালিঙ্গ। থামা। আচ্ছা বলো। ফুসকাম কেন করছো তুমি? কেন? তুমি আমার গাল গাল ধরতে আসছো। ও আমি তোমার মধ্যে সুন্দরীকে দেখতে পাচ্ছি। স্বপ্ন দেখেছো তুমি? হ্যাঁ সুন্দরী মেয়ে? হ্যাঁ ওখানে তুমি সুন্দরী মেয়ে পাবা? হ্যাঁ। চলে যাও তুমি। আমি চলে যাবার তুমি যাবে না? আমি যাবো। কেন? তুমি ঘুমিয়েছিলে, তুমি স্বপ্ন দেখেছো সুন্দরী মেয়ে পাবা। হ্যাঁ। আমি ঘুমাইনি, আমি স্বপ্নও দেখিনি। তুমি স্বপ্ন- আমি বুড়িয়া টুড়িয়া কিছু পাবো না। এই শোনো তোমায় একটু কথা বলি। আমি যেমন সরোবরে যাচ্ছি একা কিন্তু যাচ্ছি না, তোমাকে নিয়ে যাচ্ছি। সেই সুন্দরী যদি সরোবরে আসে সে কিন্তু একা আসবে না, তাহলে কি আসবে? তার সাথে কারণ দাসীগণ আসতে পারে। ও যেমন আমরা বন্ধু বন্ধু, হ্যাঁ। ওদের সখীগণ আসতে পারে। হ্যাঁ। তাহলে এক কাজ করো বন্ধু, বলো। তুমি যাকে স্বপ্ন দেখেছো তোমার সঙ্গে লাইন ফিট হবে। হ্যাঁ আর ওর সঙ্গে যারা আসবে হ্যাঁ আমার কানেকশন করে দিও। ঠিক আছে, কানেকশন করে দেবো। তাহলে যাও। তাই শোনো, এত দূরের পথ শুধু মুখে গেলে তো হবে না। তোমার দুষ্টু মুখে একটি মিষ্টি গান বলো। গানের সুরে ছন্দে চলে যাবো সেই সরোবরে। আমার গান শুনবা? হ্যাঁ গান শুনতে চাও? গান শোনার জন্য, তোমার গান শোনার জন্য সকলে বসে রয়েছে। একটা কুত্তাও থাকবে না। তুমি গানটা শুরু করো না, একটু ভালো দেখে গান গাও। আমি কিন্তু আগে বলেছি গান শুনতে চেয়েছো, শুনো। হ্যাঁ ডিস্টার্ব করবে না। হ্যাঁ ডিস্টার্ব বলো করো। কোন গান শুনবা? একটা দুটো গান জানি, বলো। তাহলে একটু ভালো দেখে গান গাও, ভালো গান, মায়েরই গান গাও। মার গান শুনবা? হ্যাঁ হ্যাঁ মার গান শোনো, বাপের ছেড়ে দাও। হ্যাঁ বলো। এটা আবার কি হলো? আরে ভাই গান শুরু করব, যতক্ষণ গান চলবে চো চা ঝো ঝা চলবে না, কিছু হবে না? ঠিক আছে গাও। শুরু হয়ে গেল। শুরু হলো। শ্যামা মা কি আমার হাগে রে। এই, এগুলো কি গান গাইছে? শ্যামা মা কি আমার হাগে? আমি আগে বলেছি ডিস্টার্ব করবা না, পোষালে গান শুনবা না, বাদ দিয়ে দেবা। এটা গান চলবে না, ভালো গান গাও। আরো আছে, বাবার গান গাও তো। বাবা হ্যাঁ কালো হার তোমাকে উসাই দাও, হ্যাঁ কালো হার তোমাকে উসাই দাও, ফস করে পড়ে গেল কোহামা সাপ। এই, পাগল হয়ে গেছে নাকি? এগুলো কি গান গাইছে? ডিস্টার্ব করো। আমি বলেছি আমার গান কুত্তা বিড়ালও শুনবে না। এগুলো গান জানো আর গান জানো না? জোর করে শুনবো তো শুনো। ঠিক আছে, এক কাজ করো, বলো। আমার গান শুনো না। ওই যে তুমি সেদিন যে গান গেয়েছিলে, হ্যাঁ হ্যাঁ তুমি গান ধরো, দুই বন্ধু গাইতে গেছিল। ঠিক আছে বন্ধু। আচ্ছা দু বন্ধু মিলে গান গাইতে গাইতে চলে যাবো সেই সরোবরের তীরে। হ্যালো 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 ডিস্ট্রিক্ট হ্যালো। এই মাটির বন্ধু মেঘের বন্ধু বৃষ্টি, বৃষ্টির বন্ধু শ্রাবণ, যে বাঁচিয়ে রাখে সৃষ্টি। আচ্ছা, সে সৃষ্টির মাঝে তুমি
আমি ও গো বন্ধু আমার সোনা বন্ধু আমার আজ তোমার বন্ধু আমি ও গো বন্ধু আমার সোনা বন্ধু আমার ও গো বন্ধু আমার সোনা বন্ধু আজ তোমার বন্ধু আমি ও গো বন্ধু আমার সোনা বন্ধু আমার ও গো বন্ধু আমার সোনা বন্ধু আমার ও গো বন্ধু আমার সোনা বন্ধু আমার ও গো বন্ধু আমার সোনা বন্ধু আমার। দাসী বলো মা। এই দেখো মা, আমরা দিঘির সরোবরে এসেছি। সত্যি বলেছো। সর্বপ্রথমে তুমি স্নান সেরে নাও, কেমন? আমি স্নান করবো। যাও মা। বেশ বেশ। তুমি কিছু নিয়ে আসনি? মা আনতে ভুলে গেছি। ভুলে গেছো? হ্যাঁ, মা। খেতে তো আর ভুলো না, স্নান করো। আবুশ। হয়েছে মা? হয়ে গেছে মা। বেশ, এবার আমি করে নিতে। হ্যাঁ। ঠিক আছে, আমার কলসটা একটু মেজে দাও। কোথায় বন্ধু? আর বিলম্ব নয়, চলো। ওটা পা দিয়ে মাজা। কোথায় আছো? এদিকে এসো। চলো। মা আমি এরকম ভাবে মাঝে। মান সরোবর পেয়েছো খুঁজে? হ্যাঁ, পেয়ে গেছি। চলো। ওই রে ভাই, দেখতে পাই না। তুমি দেখতে পেয়েছো? হ্যাঁ, তুমি যে বললাম স্বপ্ন দেখেছি, ওই মেয়েটা। এই তো সম্মুখে দাঁড়িয়ে রয়েছে, কলেজ শুরু হবে। এটা? হ্যাঁ হ্যাঁ বন্ধু এক কাজ করো। হ্যাঁ হ্যাঁ, তোমারটা দেখছি, আমারটা কই? এই যে তোমার এটা। এই পেঁচি মুখী? হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি ওর পিছনে লাইন দাও, আমি এদিকে ফিট করবো। তাই হবে বন্ধু। জলে ভর সুন্দরী কন্যা, হয়েছে মা, চলো। জলে না দাও ঢে, হাসি মুখে কবে কথা, বলি সঙ্গে নাই মোর কে, জল ভর সুন্দরী কন্যা, জলে না দাও ঢে, হাসি মুখে কবে কথা, সঙ্গে নাই মোর কে, হাসি মুখে কবে কথা, সঙ্গে নাই মোর কে।
লজ্জা শরমি আছে না আমার বলেছে তোমার কি বলছো তুমি? লজ্জা শরমি আছে না বলেছে তোমার কোথায় তোমার ধারণ কোথায় তুমি থাকো কি নাম তোমার কি তার হয় কি নাম তোমার কি তার হয় কি নাম তোমার তার পুত্র হলাম আমি দুর্লভ লক্ষিন্দর তার পুত্র হলাম আমি দুর্লভ লক্ষিন্দর বলো লখাই রে বলে বলো আমায় চিনতে পারলে না বাবা আমি তোমায় চিনতে পারলাম না আমি যে তোরে মামিমা কি বলছো তুমি তোর পিতা আমার সম্পর্কে নন্দ হয় কি বলছো? তাহার পুত্র তুই দুর্লভ লক্ষিন্দর আমার ভাগ্নে ঠাকুর কি বলছো তুমি হে ভাগ্নে এই মামিমার পরিচয় তুমি নিয়ে এই লক্ষিন্দর হাত থেকে বাঁচতে পারবে না সে কি বলছিস হ্যাঁ। ভাগ্নে? তুমি স্বপ্ন দিয়েছিলে বলে এসেছি এই সরোবরে ছুটে স্বইচ্ছায় প্রেমালিঙ্গন দান করো আমরা লখাই বলো আমি কোনো দেবী নয় যে তোকে স্বপ্ন প্রদান করব হ্যাঁ স্বপ্ন দিয়েছিলে বলেই এসেছি তোমার কাছে স্বইচ্ছায় প্রেমালিঙ্গন দিয়ে বক্ষকানাকে শীতল চুপ কর লখাই ছি! এই কথা বলতে তোর জিভখানা খসে পড়লো না কি বলছো তুমি তুই না রাজার পুত্র হ্যাঁ? রাজার পুত্র হয়ে এই হেন ব্যবহার আমি কখনো এই শোনো নারী এই মামিমার পরিচয় নিয়ে এই লক্ষিন্দরকে তোমায় বোঝালে চলবে না এটাই তোমার মঙ্গল হবে স্বইচ্ছায় প্রেমালিঙ্গন দিয়ে তুমি বক্ষকানাকে যদি শীতল করে দিতে পারো তাহলে তোমার পথ খেলা ছেড়ে দেবো নইলে নই বন্ধু আমি জানি এ মেয়ে কঠিন স্বেচ্ছার শিকার হবে না দেবে না আর আজর পরিষ্কার করে দাও তাহলে তোমাকে একটি কাজ করতে হবে বলো কি কাজ করবো তার সাথে রয়েছে সেই দাসীটি এই দাসীকে তোমায় নিয়ে যেতে হবে তুমি চড়াই নিয়ে চলে যাও তুমি বললাম আমাকে হ্যাঁ একদম চরে নিয়ে চলে এলাম চড়ে নিয়ে চলে যাও তোমার যখন হবে তোমরা বাড়ি গেলো তা- মা গো এ মা গো। এই ছেলেটা আমার বিরক্ত করছে মা ও না মা এসো সুন্দরী এসো স্বইচ্ছায় প্রেমালিঙ্গন দিয়ে এসো স্বইচ্ছায় প্রেমালিঙ্গন দিয়ে তুমি আমার বক্ষকানাকে শীতল করে দাও এসো সুন্দরী এসো এসো। ও তুমি কাছে এসে ওই না পাশে বসে ও গো দাও গোয়ালিঙ্গ লখাই হ্যাঁ, তুমি কাছে এসে পাশে বসে দাও গোয়ালিঙ্গ আর দাও গোয়ালিঙ্গ সুন্দরী শীতল করো বাবা এসো কাছে এসে পাশে বসে দাও গোয়ালিঙ্গ এসো সুন্দরী তুই হয়ে যা দুষ্টু ছেলে কাছে আসিস না বলছো বলি এসো আরে কাছে আসিস না রে ভাগ্নে কাছে আসিস না রে ভাগ্নে কাছে আসিস না এসো এসো তুই দূরে হয়ে যা দুষ্টু ছেলে
কাছে আসিস না দেবে না তাই তো এই স্বর্ণ সুন্দরী তোমায় এত বুঝিয়ে বললাম তুমি স্বেচ্ছায় প্রেমালিঙ্গন দিলে না এই আলিঙ্গন কেমন করে আদায় করে নিতে হয় সেটা আমি ভালো করে জানি হ্যাঁ অমন করে বলিস না খোকা খোকা কাকে বলছিস মামিমা হচ্ছে মায়ের সমান মায়ের সমান মামিমাকে উপহাস করিস না তুমি আমার মামি এই মামিমার পরিচয় লক্ষিন্দরের হাত থেকে বাঁচতে পারবে না এটাই মঙ্গল হবে তোমার প্রেম সুধা দিয়ে তুমি এই লক্ষিন্দরের বক্ষখানাকে শীতল করে তোলো তাহলে তোমায় স্বেচ্ছায় ছেড়ে দেবো তোমার পথখানা নিশীতে স্বপ্ন দেখি এই না সরোবরে ওই না ছুটে আছে দেহ কন্যা সম্পর্কে কিন্তু তারাও মামি ভাগ্নে ছিল বুঝলে লখাই তারা প্রেম করেছিল ঠিক কিন্তু এই প্রেম নয় তারা প্রেম করেছিল নিষ্কাম প্রেম যেইভাবে যশোদা রানী কৃষ্ণকে দিয়েছিল মাতৃপ্রেম সেইভাবে আমিও তোকে দেব মাতৃপ্রেম চাই না তোমার সেই মাতৃপ্রেম লখাই স্বেচ্ছায় এ মালিঙ্গন দিয়ে এ বক্ষখানাকে শীতলে করেছে অতি দর্প ভালো নয় অতি দর্প করেছিল লঙ্কা রাবণ তাই শোনো নারীর কারণে সে মারা গেল শোনো এই লক্ষিন্দর যখন প্রেম আলিঙ্গনে চেয়েছে না যখন চেয়েছেই তোমাকে দিতেই হবে এই লক্ষিন্দরের জেদটা তুমি জানো না তাই শোনো তোমাকে এতবার বুঝিয়ে বললাম স্বেচ্ছায় তুমি প্রেম আলিঙ্গন দিলে না এবার কি করে তোমার কাছে প্রেম আলিঙ্গন নিতে হয় এবার তুমি দেখো এলাইব মাথার চুলো নেব তোমার জাতির কুলো কলঙ্ক তাই বলিব ভাঙিব হাতের চুরি কলঙ্ক তাই বলিব চিরিব মালা ভাঙিব কলসের গলা কলঙ্ক তাই বলিব এসো সুন্দরী এসো
কলস সুন্দর নিয়ে কলস তোমায় সত্যি বেরিয়ে দেবো। কখনই বেলা উঠেছে। তাই শোনো, কলস তোমায় সত্যি বেরিয়ে দেবো। নিজের মামিমা কি কখনো পারে নিজের ভাগ্নে ঠাকুরকে বেমানে গনে দিতে? মামিমা গো, বড় ভুল হয়ে গেছে, তুমি আমায় ক্ষমা করে যাও। এই মাতৃপ্রেম দিয়ে ক্ষমা করে দাও। এই নাও তোমার কলস, এই নাও মামিমা, এই নাও, এই নাও। এই সুন্দরী দাও, তোমার করে দাও। আমাদের সঙ্গপুরীর মান সম্মান যেন ধুলোয় মিশে গেল। এই মুখ নিয়ে আমি কি করে ফিরে যাবো আমার সঙ্গপুরে? তাই তো আর আমি বাঁচতে চাই না এই পবিত্র গঙ্গার জলে। আমার প্রাণকে আমি বিসর্জন। তুমি যদি মরে যাও সেই ছেলেটাকে শাস্তি দিবে। সত্য বলেছো দাসী। তুমি এখন যদি তুমি তাকে ছেড়ে দাও, সেই সুযোগ পেয়ে আরো নারীর মান সম্মান সত্যি বলেছে পারে। এই কলঙ্ক মুখ নিয়ে যদি মারা যায়, হয়তো এই কলঙ্কের দাগ সকলে নারীর ওপরে থেকে যাবে, তার উপযুক্ত শাস্তি হবে না। তাই আমরা বিলম্ব করব না, এই মুহূর্তে ছুটে যাবো চম্পকনগরের রাজপ্রাসাদে। প্রমাণী সূত্র তুমি নিয়ে নাও।